সংযুক্ত আরব আমিরাতের মতো মরুপ্রধান দেশে যথেষ্ট বৃষ্টিপাত ঘটে না, তাই কৃত্রিম পদ্ধতিতে বৃষ্টির ব্যবস্থা করে সেই ঘাটতি পূরণের চেষ্টা করছে দেশটি। সংযুক্ত আরব আমিরাতের জাতীয় আবহাওয়া কেন্দ্র জানিয়েছে 2025 সালে এ পর্যন্ত 185টি ক্লাউড সিডিং মিশন চালিয়েছে দেশটি, যার মধ্যে শুধু জুলাই মাসে রয়েছে 39টি মিশন। সম্প্রতি দেশটির বিভিন্ন এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত, ধূলিঝড় ও কুয়াশা লক্ষ্য করা গেছে। একই সঙ্গে আবুধাবি ও দুবাইতে তাপমাত্রাও কমেছে, যা নাগরিকদের জন্য কিছুটা স্বস্তির কারণ হয়েছে। ক্লাউড সিডিং কিভাবে কাজ করে? এই প্রযুক্তির মাধ্যমে মেঘে হাইগ্রোস্কেপ ক্লিয়ার ন্যানোম্যাটেরিয়াল ও বৈদ্যুতিক চার্জ নির্গমনকারী ব্যবহার করে বৃষ্টিপাত 10 থেকে 25% পর্যন্ত বাড়ানো হয়। প্রতি বছর দেশটি 900 ঘন্টার বেশি সময় ধরে ক্লাউড সিডিং কার্যক্রম চালায়, যেখানে প্রতিটি ফ্লাইট ঘন্টায় খরচ হয় প্রায় 39 দিরহাম। সংযুক্ত আরব আমিরাতের ক্লাউড সিডিং টিমে রয়েছে 12 জন বিশেষ প্রশিক্ষিত পাইলট, 4টি নির্দিষ্ট বিমান এবং আধুনিক আবহাওয়ার রাডার ও স্বয়ংক্রিয় পর্যবেক্ষণ স্টেশন। এছাড়া এআই ভিত্তিক পূর্বাভাস, মেশিন লার্নিং ও রিয়েল টাইম ডেটা বিশ্লেষণের মাধ্যমে মিশনের নির্ভুলতা ও কার্যকারিতা অনেক বেড়েছে। এর অভিজ্ঞ পাইলট ক্যাপ্টেন মার্ক নিউম্যান এক সাক্ষাৎকারে বলে, প্রতিটি মিশনে গড়ে 3 ঘন্টা সময় লাগে। আমরা নির্দিষ্ট মেঘ চিহ্নিত করে সেদিকে উড়ে যাই, তারপর মেঘের নিচে বৃত্তাকারে ঘুরে ঘুরে লবণের কণা ছড়িয়ে দিই, যা বৃষ্টির সম্ভাবনা বাড়ায়। বৃষ্টিপাত বাড়ানোর প্রভাব ও ফলাফল গবেষণায় দেখা গেছে, ক্লাউড সিডিং এর মাধ্যমে সংযুক্ত আরব আমিরাতে প্রতি বছর অতিরিক্ত 168 থেকে 838 মিলিয়ন ঘনমিটার বৃষ্টিপাত সৃষ্টি হয়। এর ফলে ব্যবহারযোগ্য পানির পরিমাণ বেড়েছে 84 থেকে 419 মিলিয়ন ঘনমিটার পর্যন্ত, যা দেশের মোট বার্ষিক বৃষ্টিপাতের একটি উল্লেখযোগ্য অংশ। 2003 সালের পর থেকে বৃষ্টিপাতের গড় বৃদ্ধি হয়েছে 23%, যা 1981 থেকে 2002 সালের তুলনায় অনেক বেশি। গবেষণার ফলাফল বলছে, অনুকূল পরিস্থিতিতে ক্লাউড সিডিং 15 থেকে 25% পর্যন্ত অতিরিক্ত বৃষ্টিপাত ঘটাতে পারে।